নবম অধ্যায় রাজগুচ্ছ যোগ। শ্রী ভগবান কহিলেন, এবারও হে অর্জুন শুনো, অশ্বারোহিত এই এক গুচ্ছতম কহিতব হিত। ইহা হয় জ্ঞানার বিজ্ঞান সম্মত, জানিলে সে মুক্ত হয় সর্ব অশুভত। রাজবিদ্যা এই জ্ঞান রাজগুচ্ছ কহে, পবিত্র উত্তম তাহা সাধারণ নহে। যাহার সাধনে হয় প্রত্যক্ষানুভব, সুসুখ সে ধর্ম হয় অব্যয় বৈভব। যাহার সে শ্রদ্ধা নাই ওহে পরন্তপ, এই ধর্ম বিজ্ঞানেতে বৃথা জপ তপ। সে আমাকে নাহি পায় জানিহ নিশ্চয়, মৃত্যু সংসারের পথে নিরন্তর রয়। অব্যক্ত যে নির্বিশেষ আমারি রূপ, জগত ব্যাপিয়া থাকি অনির্দিষ্ট রূপ। আমাতে জগৎ সব, না আমি তাহাতে, পরিণাম হয় তাহা আমারও শক্তিতে। আমারও শক্তিতে থাকে ভিন্ন আমা হতে, যোগ ঐশ্বর্য সেই মোর বুঝো ভালো মতে। ভর্তা সকল ভূতের নহি সে ভূতস্থ, ভূতভৃৎ নাম মোর ভূতাদি তটস্থ। আকাশবার যে বায়ু সেরূপ তুলনা, আকাশ পৃথক হতে বায়ুর চালনা। আকাশ সর্বত্র ব্যাপ্ত, বায়ু যথা থাকে তথা সর্বভূত স্থিত থাকে যে আমাতে। প্রকৃতির লয় হলে বিশ্রাম আমাতে, কল্পারম্ভে হয় সৃষ্টি পুনঃ আমা হতে। প্রলয়ের পরে থাকি আমি যে ঈশ্বর, সৃষ্টা সৃষ্ট যাহা কিছু আমারও কিঙ্কর। আমারও প্রকৃতি দ্বারা সৃজি পুনঃ পুনঃ, প্রকৃতির বশে হয় যত ভূত গ্রাম। কিন্তু ধনঞ্জয় তুমি বুঝিবে নিশ্চয়, প্রকৃতির কার্যে কভু আমি লিপ্ত নয়। উদাসীন আমি সেই প্রকৃতির কার্যে, আসক্তি নহে তো মোর প্রকৃতি বিধার যে। ইঙ্গিত মাত্র সে মোর জড়া কার্য করে, চরাচর যত কিছু প্রসবে সবারে। জগৎ পরি
পরিবর্তন হয় সেই সে কারণ পুনঃ পুনঃ হয় যত জনম মরণ। আমারও মনুষ্যাকার বিগ্রহ দেখিয়া মূঢ় লোক নাহি বুঝে অবজ্ঞা করিয়া। আমি মহেশ্বর এই জগত সংসারে আমার পরম ভাবকে বুঝিতে পারে। আমাকে অবজ্ঞাতাই ব্যর্থ সব আশা বিফল করো তার জ্ঞানের জিজ্ঞাসা। যাহারো আসুরি ভাব রাক্ষস স্বভাব ছাড়ে মোরে মানে শুধু প্রকৃতি বৈভব। প্রকৃতি মোহিনী মূর্তি তারে জারি মারে মায়াময় মূর্তি বলে তাহারা আমারে। কিন্তু যে বা মহাত্মা সে আরাধ্য প্রকৃতি আশ্রয় লইয়া করে ভজন সঙ্গতি। অনন্য মনেতে করে বিশুদ্ধ ভজন সমস্ত ভূতের আদি আমাকে তখন। লক্ষণ সে মহাত্মার হয় বিলক্ষণ মহিমায় আমার করে সতত কীর্তন। আমারও মহিমা জন্য সর্বকর্মে রত সকল বিষয়ে যত হও দৃঢ় ব্রত। ভক্তির যাজন আর প্রণাম বিজ্ঞপ্তি নিত্য সেবা উপাসনা আমাকে প্রাপ্তি। যারা শুদ্ধ ভক্ত নহে কিন্তু মোরে ভজে জ্ঞান যোগ্য করে তারা তিন ভাবে মজে। অহংগ্রহ উপাসনা একত সেনা পৃথকত্বে উপাসনা প্রতীকোপাসন। বিশ্বরূপ উপাসনা অনির্দিষ্ট রূপ নিরাকার ভাব কিংবা ভাবে বহুরূপ। আমি সে স্বার্থ যজ্ঞে স্রোত বৈশ্যদেব। আমি সে সধা মন্ত্র ঔষধ বিভেদ। আমি সে অগ্নিহোম ঘৃতাদি সামগ্রী। আমি পিতা আমি মাতা অথবা বিধাত্রী। আমি পিতামহ বেদ্য পবিত্র ওঙ্কার।
যোজু কিংবায়া। আমি গতি, আমি ভর্তা, মোরে সাক্ষী করো। আমি সে শরণ্য ধাম, প্রভাব প্রলয়। আমি সে উৎপত্তি স্থিতি বীজ অব্যয়। আমি বৃষ্টি, আমি মেঘ, আমি মৃত্যুময়। আমি সে অমৃত তত্ত্ব, শুনো হে অর্জুন। সদ সদ যাহা কিছু আমি বিশ্বরূপ। কর্মকাণ্ড বেদত্রয় সাধনে যে পর্ণ হয়, সোমরস পানে পাপ ক্ষয়। যোগ্য মোর উপাসনা, যে বা করে সে সাধনা, স্বর্গ সুখ প্রার্থনা সে করে। পুণ্যের ফলেতে সেই সুরেন্দ্র লোকেতে যায়, দিব্য সুখ ভোগ সে থা করে। বিশাল সে স্বর্গ সুখ ভুলে যায়, জড় দুঃখ ক্রমে ক্রমে তার পুণ্য হরে। ত্রয়ী ধর্ম কর্মকাণ্ড, পয়মুখ বিষ ভাণ্ড, অমৃত ভাবিয়া যে বা খায়। গতাগতি কামলাভ, জন্মে জন্মে মহাতাপ, তার জন্ম অধপাতে যায়। কিন্তু যে অনন্য ভাবে মোরে চিন্তা করে, একান্ত হইয়া শুধু আমাকে যে সরে, সেই নিত্য যুক্ত ভক্ত আমারও সে প্রিয়। যে সুখ চাহে সেই হয় মোর দেয়। আমি তার যোগক্ষেম বহিলই যাই, আমা বিনা অন্য তার কোনো চিন্তা নাই। ইতর দেবতা যেবা পূজে শ্রদ্ধা করি, সেও আমাকে পূজে বিধি ধর্ম ছাড়ি। সর্বযজ্ঞেশ্বর আমি, প্রভুবার ভোক্তা, সে কথা বুঝে না যারা নহে তত্ত্ববেত্তা। অতএব তত্ত্ব জ্ঞান হইতে বিচ্যুত, প্রতীক উপাসনা সেই তাত্ত্বিক বিস্মৃত। ইতর দেবতা যাজি যায় দেবলোকে, পিতৃলোক উপাসক যায় পিতৃলোকে। ভূত প্রেত উপাসক ভূত লোকে যায়, আমাকে ভজন করে আমাকেই পায়। আমার পূজন হয় সকলে সম্ভব, দরিদ্র হলেও নহে অপেক্ষা বৈভব। পত্র পুষ্প ফল জল ভক্ত মোরে দেয়,
কারণ সেই গ্রহণীয় হয়। যত্ন করি মোর ভক্ত যাহা কিছু দেয়, সন্তুষ্ট হইয়া লই ভক্তির প্রভায়। নিরপেক্ষ ভক্ত তুমি এ মোর নিশ্চয়, তোমার যে কার্যক্রম সব ভক্তি হয়। অতএব করো যাহা ভোগ যোগ্য তপ, অর্পণ করো তুমি আমাকে সেসব। শুভাশুভ ফল যাহা হয় তাহা দ্বারা, তাহার বন্ধন হতে মুক্ত তুমি সারা। সেই শেষ ন্যাস যোগ করিতে জুয়ায়, যাহার ফলেতে লোক মোরে প্রাপ্ত হয়। আমি তো সকল ভূতে দেখি সমভাব, নহে কেহ প্রিয় মোর দেশ বা প্রভাব। কিন্তু সেই ভজে মোরে ভক্তিযুক্ত হই, সে আমাতে আমি তাতে আসক্ত যে রই। অনন্য যে ভক্ত যদি কভু দুরাচার, ভজন করয়ে মোরে একনিষ্ঠতার। সে সাধু মন্তব্য হয় সম্যক ব্যবসিত, দোষ তার কিছু নয় সে যে দৃঢ় ব্রত। অতি শীঘ্র যাবে সেই ভাব দুরাচার, ধর্ম ভাব হবে তার ভক্তিতে আমার। হে কুন্তেয় প্রতিজ্ঞায় শোনো হো আমার, আমারও যে ভক্ত হয় নাশ নাহি তার। আমাকে আশ্রয় করি যে বা পাপ জনি, ম্লেচ্ছাদি যবন কিংবা বেশ্যা মধ্যে গণি, কিংবা বৈশ্য শূদ্র যদি আমারও আশ্রয়। পাইবে বৈকুণ্ঠ গতি জানিব নিশ্চয়। ব্রাহ্মণ ক্ষত্রিয় যারা তাদেরও কি কথা, পুণ্যবান হয় তারা জানিবে সর্বথা। অতএব এ অনিত্য সংসারে আসিয়া, ভজন করো মোর নিশ্চিন্তে বসিয়া। মন মনা মদ ভক্ত মোর ভজন পূজন, আমাকে প্রণাম তুমি করো সর্বক্ষণ। মৎপর হয়ে তুমি নিজ কার্য করো, অবশ্য পাইবে মোরে জানো ইহা করো। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত
কৃষ্ণগত প্রাণ। ইতি রাজগুহ্য যোগ নামক শ্রীগীতার নবম অধ্যায়। দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান কহিলেন, আবারও বলি যে শোনো পরম বচন, তোমার মঙ্গল হেতু কহিবে বরণ। আমার প্রভাব যে কেহ নাহি জানে, সুরগণ ঋষিগণ কত জনে জনে, সকলের আদি আমি দেব ঋষি যত, ভাবিয়া চিন্তিয়া তারা কি বুঝিবে কত, যে মোরে অনাদি জানে লোক মহেশ্বর, সচ্চিদ আনন্দ শ্রেষ্ঠ অব্যয় অজর, মর্তলোকে অসংমূঢ় যেই ব্যক্তি হয়, এই মাত্র জানি তার সর্বপাপ ক্ষয়। সূক্ষ্মার্থ নির্ণয় যোগ্য বুদ্ধি যাহা হয়, আত্ম যে অনাত্ম তাহা জ্ঞানের বিষয়, সত্য দম সম ক্ষমা সুখ দুঃখ ভয়, অভয় ভবা ভব আর অহিংসা যাহা, সমতাদি তুষ্টি যশ অযশ বাদান, সকল ভূতের ভাব যাহা কিছু আনো, আমি তার সৃষ্টিকর্তা পৃথক পৃথক, বুদ্ধিমান যে বা হয় বুঝয় নিছক। মরিচ্ছাদি সপ্ত ঋষি চারি সনকাদি, চতুর্দশ মনু পূর্ব হিরণ্য গর্ভাদি, তাদেরও এ প্রজা সব যত লোকে আছে, আমা হতে জন্ম সব মানসাদি পাছে, আমারও স্বরূপ জ্ঞান শক্তি বা বিভূতি, সমস্ত ক্রিয়াদি যোগ শ্রেষ্ঠ সে ভকতে। এই সব তত্ত্ব যারা নিশ্চিত জানিল, ভক্তি যোগ সাধিবারে যোগ্য সে হইল, প্রাকৃতা প্রাকৃত সব
আমা হতে হয় বুদ্ধিমান ব্যক্তি জানি আমাকে ভজায়। আমার যে ভাব তাহা ভক্তির লক্ষণ, অপণ্ডিত নাহি জানে জানে পণ্ডিতগণ। আমার অনন্য ভক্ত মচ্চিত্ত মত প্রাণ, পরস্পর বুঝে পড়ে আনন্দে মগন। আমারও সে কথা নিত্য বলিয়া শুনিয়া তোষণ রমণ করে ভক্তিতে মজিয়া। সেই নিত্যযুক্ত যারা ভজনে কুশল, প্রীতির সহিত তারা ধরে ভক্তিবল। আমি দি ভক্তি যোগ তাদেরও অন্তরে, আমারও পরম ধাম তারা লাভ করে। সেই সে অনন্য ভক্ত নহে তো অজ্ঞানী, আমি তার হৃদয়েতে জ্ঞান দীপ হানি। অন্ধকার তমনাশ করি সে অশনি, জ্ঞানদীপ জ্বালাইয়া করি তারে জ্ঞানী। অর্জুন কহিলেন, পরম ব্রহ্ম পরম ধাম পবিত্র পরম, তুমি কৃষ্ণ হও নিত্য এই মোর জ্ঞান। শাশ্বত পুরুষ তুমি ভজ আদি বিভু, অপ্রাকৃত দেহ তব সকলের প্রভু। দেবর্ষি নারদ আর যত ঋষি আছে, অসিত দেবল ব্যাস সেই গাহিয়াছে। তোমার এই শ্রীমূর্তি ওহে ভগবান, না জানে দেবতা কিংবা যারা দানবান। হে কেশব তোমার রে গীতবাণী যত, সর্বসত্য মানি আমি সে বেদ সম্মত। তোমার মহিমা তুমি জানো ভালো মতে, অনন্ত পারে না গাহিতে অনন্ত জিহ্বাতে। হে পুরুষোত্তম তুমি জানো তোমার তোমাকে, ভূত ভাবন ভূতেশ দেব দেব জগৎ পা
তাতে তোমার বিভূতি যোগ দিব্য অশেষ যদি কৃপা করিবে